নমস্কার জনগণ, গুড মর্নিং। তো আজ হলো 90 ডেজের ডে 7 বাইক মেনটেন্যান্সের। তো আজ হলো দীপাবলি। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, আর সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। তো বাইক মেনটেন্যান্সের আজকে 7 ডে। তো বাইকে মেনটেন্স করার মতো আমার কিছু নেই, বাইক যাও পরিষ্কার করতে হবে একটু। আর দেখাবো আজকে ঘুরতে, চলো ঘুরতে। তো এই হলো বাইক পুরো রেডি করা আছে, মুছে পুরো চমকে রেখেছে আগে থেকে। ঠিক আছে, বেরোবো এবারে। দেখতে পাচ্ছ পুরো মোছা আছে গাড়ি। তো ভাই আমিও বেরিয়ে পড়েছি, ভালোই লাগছে, খুব মজা লাগছে একদম চালিয়ে। ও দেখো, এক হাতে চালাতে হচ্ছে আমাকে ফোনটা ধরে রেখে।